नमस्कार बंधुरा आमी अर्घ प्रत्येक शनिवारेर मतो आजो चले एलाम उलुबेरिया पाखिर हाटे। एखाने नित्य नतून पाखिर की दाम जाच्छे आपनादेर संगे शेयर करब, ताई भिडियोटा आपनारा पुरोटा देखबेन। चैनेले प्रथमबार एसे थाकले चैनलटी सबस्क्राइब करे नेबेन एबं पाशे थाका बेल आइकन बाजिये देबेन। आमी एबारे एक एक करे पाखि बिक्रेतार काछे जाबो, तार की दाम आपनादेर संगे शेयर करब, ताई भिडियोटा आपनारा पुरोटा कन्टिन्यू देखते थाकबेन। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা হরেনদার কাছে। এনার কাছে লুটিনো লাভবারের পেয়ার আছে, প্রচুর কালেকশন রয়েছে, সেগুলি আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা পার পেয়ার। এগুলি সবই বেবি লুটিনো লাভবার রয়েছে। এনার কাছে জাবার প্রচুর কালেকশান রয়েছে। জাবার মধ্যে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, হোয়াইট ও সিলভার কালার আছে। ব্ল্যাকের পেয়ারটা পাবেন 300 টাকা, সিলভারটা পাচ্ছেন 400 টাকা, হোয়াইটটা পেয়ে যাবেন 500 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এনার কাছে প্রচুর কোকাটেলেরও কালেকশান রয়েছে। কোকাটেলের মধ্যে বিভিন্ন ভ্যারাইটির পেয়ে যাচ্ছেন। লুটিনো কোকাটেল আছে, পাল আছে, পাইট আছে ও ব্ল্যাক আছে, ফন আছে। তার মধ্যে লুটিনো পেয়ারটা পেয়ে যাবেন 1400 টাকা, পালটা পাচ্ছেন 1400 টাকা, ব্ল্যাকটা পাবেন 1000 টাকা, ফনের পেয়ার পাবেন 1100 টাকা। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এনার কাছে প্রচুর পরিমাণে বদ্রি পাখির কালেকশান রয়েছে। পাখিগুলো আপনারা সবই সেমি অ্যাডাল্ট পেয়ে যাবেন এবং বিভিন্ন কালারের বদ্রি পাখি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা করে পার পেয়ার। বেশি কোয়ান্টিটিতে নিতে চাইলে পেয়ে যাবেন 320 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ডের কালেকশান রয়েছে। লাভবার্ডের মধ্যে আপনারা বিভিন্ন কালারের ও বিভিন্ন মিউটেশনের পেয়ে যাবেন। এখানে আপনারা অ্যালবিনো মাস্ক থেকে শুরু করে ব্লু মাস্ক, ভায়োলেট মাস্ক, কোবাল মাস্ক, রোজি লাভবার্ড, লুটিনো ফিশার সব রকমের লাভবার্ড আপনারা পেয়ে যাবেন। এখানেও বদ্রি পাখির প্রচুর কালেকশান রয়েছে। বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটিতে নিতে চাইলে পেয়ে যাবেন 320 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে এক পেয়ার কোকাটেল আছে। কোকাটেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, পেয়ারটা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। এখানে কিছু লুটিনো লাভবার্ড আছে। লুটিনো লাভবার্ডগুলো আপনারা 1200 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এগুলি সবই অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে কিছু কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে বেশিরভাগটাই পেয়ে যাবেন লুটিনো কোকাটেল। পেয়ারটা পাবেন 1400 টাকা পার পেয়ার। এটি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখন আমি চলে এলাম পাখি বিক্রেতা বুম্বাদার কাছে। এনার কাছে প্রচুর ধরনের পাখি আছে। বেশিরভাগটা ফিন্স পাখির কালেকশান ও মিউটেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বেঙ্গলি ফিন্সের পেয়ার, যেটি পেয়ার পাবেন 250 টাকা পার পেয়ার। এগুলি সবই অ্যাডাল্ট ও সেমি অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন। এনার কাছে কিছু লুটিনো ফিশার আছে, লুটিনো অফলাইন আছে, ব্লু মাস্ক আছে, ভায়োলেট মাস্ক আছে। ফিন্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বেঙ্গলি ফিন্স, সেটির পেয়ার পেয়ে যাবেন 250 টাকা পার পেয়ার।
এনার কাছে প্রচুর ধরনের লাভ বার্ডের কালেকশান আছে। পেয়ে যাবেন রোজি লাভ বার্ড, পেয়ারটা পাবেন 800 টাকা পেয়ার। ফিশার লাভ বার্ড পেয়ারটা পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে ফিন্স পাখির প্রচুর ধরনের মিউটেশন আপনারা পেয়ে যাবেন জেব্রা ফিন্স, গোল্ডিয়ান ফিন্স ও ইয়েলো গোল্ডিয়ান ফিন্স। জেব্রা ফিন্সের পেয়ারটা পাবেন 250 টাকা, গোল্ডিয়ানের পেয়ারটা পাবেন 1200 টাকা, ইয়েলো গোল্ডিয়ানটা 1500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এছাড়া আপনারা পেয়ে যাবেন আউল ফিন্স ও লং টেল, সেগুলি আপনারা পেয়ারটা পাবেন। আউল ফিন্সের পেয়ারটা 800 টাকা, লং টেলের পেয়ারটা পেয়ে যাবেন 500 ও 600 টাকা পার পেয়ার। তাছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন হেলিকপ্টার বদ্যি, সেটির পেয়ার পাবেন 1800 টাকা পার পেয়ার। এখানে কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্যাচলেস কোকাটেল, পেয়ারটা পাবেন 4000 টাকা পার পেয়ার। এটুও সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে কিছু লুটিনো কোকাটেলও আছে। লুটিনো কোকাটেলের পেয়ারটা পেয়ে যাবেন 1400 টাকা। এগুলি সবই অ্যাডাল্ট ও সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। এখন আমি চলে এলাম পাখি বিক্রেতা প্রতাপদার কাছে। এনার কাছে পেয়ে যাবেন কনুর পাখির বিভিন্ন ধরনের কালেকশান। পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর, ডিএনএ করা রয়েছে, পেয়ারটা পাবেন 1600 টাকা পার পেয়ার। তাছাড়া লাভ বার্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফিশার অফলাইন, লুটিনো ফিশার, সমস্ত ধরনের লাভ বার্ড আপনারা কালেকশান এখান থেকে পেয়ে যাবেন। এনার কাছে পেয়ে যাচ্ছেন ঝান্ডিয়া কনুর, পেয়ারটা পাবেন 10,000 টাকা পার পেয়ার, ডিএনএ করা রয়েছে। এটি ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কালকে গ্যালেস্ট্রিট পাখির হাটে।